সেক্ষেত্রে এগুলোর সাথেও 5 বছর 3 বছরের এটার সাথে আপনি 3 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট পাবেন। আচ্ছা, আর এলিটের সাথে থাকছে হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট কম্প্রেসর থাকবে। আর রিপ্লেসমেন্ট। আরেকটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু মিডিয়ার অথরিটি যারা, তাদের ব্র্যান্ডই কিন্তু হচ্ছে এলিট, মানে আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে এলিট হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা সম্পূর্ণ ম্যানুফ্যাকচার হচ্ছে কুমিল্লা বুড়িচংয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এসিতে চলছে ধামাকা অফার কোকারিজ পার্কে। তো এলিট এবং হচ্ছে মিডিয়া এসি একবারে রিজনেবল প্রাইসে। আপনারা জানেন যে শীত আসলে কিন্তু এসির প্রাইস অনেকটাই কমে যায়, তো সেক্ষেত্রে ধামাকা অফারে থাকছে এসি। আপনারা এলিটের এসি নিতে পারবেন, মিডিয়ার ইনভার্টার নন ইনভার্টার দুটোই কিন্তু রয়েছে দেখা যাচ্ছে কোকারিজ পার্কে। বিস্তারিত আমরা জানবো। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়ায়, আনন্দ সিনেমা হলের ঠিক উল্টা পাশে, দ্বিতীয় তলাতে। আমাদেরকে আজকের পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। তো বাবু ভাই, আপনারা এসিতে মনে হয় ধামাকা অফার দিচ্ছেন। বরাবরের মতো প্রতিবারই আমরা ধামাকা অফার দিয়ে থাকি। আচ্ছা আচ্ছা, তো কি অফার? সামনে শীত আসতেছে, লাস্ট মোমেন্ট, তো যারাই নেবে এসিতে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাবে। আচ্ছা, এসি কি এখন যেমন আমাদের কাছে, আমি আপনাকে সর্বপ্রথম একটা কথা বলি, বাংলাদেশে কিন্তু আপনার এসি দুই রকমের হয়। আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের, একটা অফিসিয়াল একটা আনঅফিসিয়াল। আচ্ছা, যেমন আপনার মিডিয়াতে যদি আপনি কোনো এসি নিতে চান, একটা হচ্ছে একদম অথরিটি প্রোডাক্ট আর একটা আনঅথরিটি প্রোডাক্ট। আচ্ছা, তো আনঅথরিটি প্রোডাক্ট যেগুলো হয় সেগুলোতে কিন্তু আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হবে। সার্ভিস ওয়ারেন্টি মানে একটা লিমিটেড সময় সমস্যা হলে অবশ্যই তারা কাজ করে দিবে, কিন্তু আপনার কাছে পার্টসের প্রাইসটা নিবে। আচ্ছা আচ্ছা। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন সবগুলোই হচ্ছে আপনার অথরিটি প্রোডাক্ট। আমরা এলিটের জন্য 5 ইয়ার্সের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, মিডিয়ার জন্য আপনার 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট দিয়ে দিব। আপনার 5 বছরের মধ্যে যদি এলিট এসিটা নেওয়ার পরে কখনো কম্প্রেসার সমস্যা হয়, আমরা সেটাকে সার্ভিস না, আমরা একদম ডাইরেক্ট রিপ্লেস করে দিব। আচ্ছা আচ্ছা। আবার মিডিয়ার ক্ষেত্রে যখন আপনি এসিটা নেবেন, 3 বছরের মধ্যে যদি আপনার কম্প্রেসারের সমস্যা হয়, ড্যামেজ হয়, সেটা আমরা সার্ভিস না, একদম রিপ্লেস করে নতুন দিয়ে দিব। মিডিয়ার সাথে 3 বছর আর এলিটের সাথে 5 বছর। 5 বছর। আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের কাছে এলিটের যে প্রোডাক্টগুলো আছে, এলিটের কিন্তু মূলত একটাই সিরিজ, সেটা হচ্ছে ক্লাসিক সিরিজ। আচ্ছা আচ্ছা। আর এই সিরিজটার মধ্যে আপনি একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে এটা কিন্তু 40% এনার্জি সেভিং। 40% দেখা যাচ্ছে আপনি নরমাল একটা এসি ব্যবহার করলে যদি মাসে 1000 টাকা বিল আসে, অবশ্যই আপনি এলিট এসিটা ব্যবহার করলে সেখানে 600 টাকা বিল আসবে। আচ্ছা আচ্ছা। আর এছাড়াও আমাদের কাছে মিডিয়া কোম্পানির নন ইনভার্টার এসি হবে, ইনভার্টার এসি হবে। মিডিয়ার মধ্যে কিন্তু 3টা সিরিজ হয়। একটা হচ্ছে অ্যারোরা সিরিজ, যেটাকে নন ইনভার্টার বলা হয়। একটা হচ্ছে আপনার ফরেস্ট সিরিজ, যেটা হচ্ছে আপনার ইনভার্টারের মধ্যে শুধু ঠান্ডা হবে। আর একটা হচ্ছে আপনার এক্সট্রিম সিরিজ, যেটার মধ্যে আপনি ঠান্ডাও হবে গরমও হবে। যারা শীতের সময় আপনি এসিতে হট এন্ড কোল্ড চাচ্ছেন, সেই ক্ষেত্রে তারা এক্সট্রিমটা নিতে পারেন। এছাড়াও যদি কেউ নন ইনভার্টারের মধ্যে কুলিং এসি নেন বা ইনভার্টারের মধ্যে কুলিং এসি নেন, সেগুলো আমাদের প্রাইজের মাধ্যমে একটা ডিসকাউন্ট থাকবে। তো শুরুতেই আসি আমি আপনাকে এলিট নিয়ে। আমার এখানে দেখেন, এখানে কিন্তু 3টে এসি, কিন্তু 3 রকম দেখতে। আচ্ছা আচ্ছা। প্রথমে যেটা দেখতেছেন সেটা হচ্ছে আপনার 2 টনের গোল্ডেন বিট সহকারে, এটা এলিট ব্র্যান্ডের। এলিট ব্র্যান্ডের হবে, গোল্ডেন বিট দেয়া আছে। এই এসিটা আমাদের এর আগে সেল প্রাইস ছিল 47,500 টাকা 2 টনেরটা। 2 টনেরটা। আচ্ছা আচ্ছা। এখন এই এসিটার যেহেতু লাস্ট সময়, সামনে শীত, অনেকেই এসি কিন্তু নেবেন না, কিন্তু এই মুহূর্তে যারা এসি নেবেন তারা কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন। আচ্ছা। আপনার এই এসিটা, যেটা কিনা আপনার 47,500 টাকা দাম, এই এসিটা এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়। 42,500 টাকায় 2 টনের এই এসিটা আপনি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা। এরপরে যদি আপনি 1.5 টনে আসেন, দেখেন 1.5 টনের মধ্যে যে স্টিল বিট সহ, যেটা আপনার এসএস বিট সহকারে, এই ডিজাইনের মধ্যে যেটা দেখতেছেন, এটা আমাদের এর আগেও একটা ডিসকাউন্ট ছিল, সেটা স্টক আছে বিধে আমরা পুনরায় আবার দিচ্ছি। এটা এর আগে আমাদের সেল প্রাইস ছিল 35,500 টাকা, কিন্তু লাস্ট ব্লগে যেটা ছিল, এবারের ব্লগেও সেটা থাকবে। এইটার প্রাইস হচ্ছে 32,500 টাকা। 32,500 টাকায় 1.5 টনের আপনারা এলিট এসিটা পেয়ে যাবেন। আর পাশাপাশি এরপরে দেখেন, এখানে কিন্তু আবার 1 টনের আছে, এইটাও আবার আপনার এসএস বিট সহকারে। এটা একটু ডায়মন্ড কাট ডিজাইন আর কি, যেটাকে বলে ক্লাসিক সিরিজের মধ্যে। এটা আপনার নতুন আসছে। এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা, যেটা আগে ছিল 30,500 টাকায়। আচ্ছা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকায় এলিট ব্র্যান্ডের 1 টনের এসিটা পেয়ে যাবেন। আচ্ছা, আর এরপরে যদি আমি আপনার মিডিয়াতে আসি, আচ্ছা মিডিয়াতে যদি আসি, মিডিয়ার ক্ষেত্রে আপনি যদি নন ইনভার্টার এসি নেন, নন ইনভার্টার এসির মধ্যে দেখেন এই একটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা। এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার 2 টন, যেটা 2 টনটা প্রাইস পড়বে 42,500 টাকা, যেটা আগে ছিল 47,500। 42,500। সুবিধার কথা বলি, এই এসিটা কিন্তু আপনি কিন্তু নরমালি মোবাইল দিয়েও কিন্তু অপারেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা। মোবাইলে অন অফ করতে পারবেন। এটা ওয়াইফাই কিট সহকারে
এটা আপনার ফিল্টার সহকারে 5টা ফিল্টার দেয়া আছে, এটা ইকো প্লাস। ঠিক আছে, এটা আপনার 2 টন পেয়ে যাবেন 42,500 টাকায়, যেটা 47,500 টাকা সাবেক প্রাইস ছিল। আচ্ছা আচ্ছা। আর এইটার মধ্যে আরেকটা ডিজাইন ছিল, সেটা কিন্তু আমরা গত ব্লগে কিন্তু 42,500 টাকা দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, যেটা আগের মডেল। তো এইটা যদি আপনি নরমালি ভাবে 1.5 টন নিতে চান, সেই ক্ষেত্রে এটার প্রাইস আমাদের আগে ছিল 34,500, এবারের ব্লগে আরেকটু ডিসকাউন্ট করে দিলাম, এবার এটা প্রাইস হবে 32,500। মানে আপনি ওয়াইফাই কিট সহ একটা এসি পাবেন 32,500 টাকা, যেটাকে স্মার্ট এসি বলা হয়। আপনি মোবাইলে অন অফ করতে পারবেন, যে কোথাও থেকে এটা অপারেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা। এরপরে হ্যাঁ, এরপরে যদি আপনি 1 টন নিতে চান, 1 টনের ক্ষেত্রে কিন্তু সেটার দাম পড়বে 27,500 টাকা। 27,500 টাকা। আর ইনভার্টারের ক্ষেত্রে যদি আমি আসি, যেমন এটা হচ্ছে ইনভার্টার সিরিজ। ইনভার্টার সিরিজের মধ্যে আমি আগে বলেছি 2টা সিরিজ হয়, একটা হচ্ছে ফরেস্ট মানে শুধু ঠান্ডা, আর একটা হবে এক্সট্রিম যেটা হট এন্ড কোল্ড বলা হয়। আপনি যদি ফরেস্ট সিরিজ নেন, 1 টনের দাম পড়বে হচ্ছে আপনার 37,500 টাকা, 1.5 টনের দাম পড়বে 47,500 টাকা, 2 টনের দাম পড়বে আপনার 57,500 টাকা। প্রতিটার মধ্যে কিন্তু ওয়াইফাই কিট আছে, আপনি ওয়াইফাই এর মাধ্যমে এটা অন অফ করতে পারবেন। আর সাথে থাকবে 3 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 3 বছরে যদি আপনার কম্প্রেসার নষ্ট হয়, সেটা আপনি রিপ্লেস করে নতুন পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আমরা মিডিয়ার প্রাইসটা জানলাম। হ্যাঁ, আর যদি আপনি মিডিয়ার মধ্যে আবার আপনি এক্সট্রিমটা নিতে চান, মানে হট এন্ড কোল্ড, হট এন্ড কোল্ড যদি নিতে চান, সেই ক্ষেত্রে আপনি 1 টনের দাম পড়বে হচ্ছে আপনার 40,500 টাকা, 1.5 টনের দাম পড়বে 50,500 টাকা, 2 টনের দাম পড়বে আপনার 58,500 টাকা। 58,500 টাকা। জি, সেক্ষেত্রে এগুলোর সাথেও 5 বছর 3 বছরের এটার সাথে আপনি 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট পাবেন। আচ্ছা, আর এলিটের সাথে থাকছে হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট কম্প্রেসার। আর আরেকটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু মিডিয়ার অথরিটি যারা, তাদের ব্র্যান্ডই কিন্তু হচ্ছে এলিট। মানে আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে এলিট হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা সম্পূর্ণ ম্যানুফ্যাকচার হচ্ছে কুমিল্লা বুড়িচংয়ে। কোনো লুকোচুরির কথা না, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের মিডিয়া প্রোডাক্ট যদি নেন, আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট পাবেন কম্প্রেসারের জন্য। আর যদি আমাদের এলিট প্রোডাক্টটা নেন, সেই ক্ষেত্রে আপনি পাবেন 5 বছরের কম্প্রেসারের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রতিটা এসির সাথে থাকবে আপনার 100% কপার পাইপ। আমি পাইপটা থিকনেস দেখানোর জন্য আপনি পাইপটা নিয়ে এসেছি, আমি একটু দেখাতে চাচ্ছি। এই হচ্ছে আমাদের পাইপটা। এই পাইপটার পুরুত্বটা দেখার জন্য আমি এটা কাটাইছি। এটা 100% কিন্তু কপার। দেখেন দেখেন, এটা 100% কপার, একদম 100% প্রুফ দিয়ে দিব। আর এটা ভিতরে থিকনেসটা দেখেন, অন্য এসির পাইপটা কিন্তু আপনি চাপ দিয়ে বাঁকা করতে পারবেন, এটা চাপ দিয়ে। এবার দেখেন এটা থিকনেসটা দেখেন। আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে। এটা অনেক মোটা পাইপ দিয়ে করা, 100% কপার, কন্ডেন্সার, কম্প্রেসার, ইভেন পাইপ প্রতিটা পার্টসই কিন্তু কপারের ছোঁয়া আছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এগুলো ঢাকায় কি আপনারা হোম ডেলিভারি দেন? ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারে দিব। আর আরেকটা কথা বলে দিই, যারা আমাদের লোক দিয়ে আপনি এসি ফিটিং করাতে চাচ্ছেন, এসির প্রাইসটাই কিন্তু আমরা আপনাকে বলেছি। এরপরে যদি এসি আমাদের লোক দিয়ে যদি আপনি ফিটিং করাতে চান, সেই ক্ষেত্রে একটা চার্জ যুক্ত হবে। সাথে যদি আপনি আলাদা করে আয়রন অ্যাঙ্গেল দেন, সেটার জন্য একটা প্রাইস অ্যাড হবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যারা আসলে চমৎকার অফারে এলিট বা যারা মিডিয়া এসি নিতে যাচ্ছেন, চলে আসতে পারেন কোকারিজ পার্কে। তো ধামাকা ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা চাইলে ইনভার্টার অথবা নন ইনভার্টার যার যেটা প্রয়োজন হয়, আপনারা চাইলে চমৎকার এই এসি গুলো কালেক্ট করতে পারেন। কোকারিজ পার্ক হচ্ছে মিডিয়া এবং হচ্ছে এলিট এসির অথরাইজড ডিলার। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অরিজিনাল মিডিয়া এসি এবং হচ্ছে এলিট এসি গুলো তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো কোকারিজ পার্কের অ্যাড্রেসটা হচ্ছে, এই পাশে আপনারা দেখছেন আনন্দ সিনেমা হল, ঢাকার ফার্ম গেট আনন্দ সিনেমা হল, আর এই পাশে আপনারা দেখছেন লাজ ফার্মা রয়েছে। তো এগুলোর ঠিক উল্টা পাশে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে, এই পাশে আপনারা দেখছেন কোকারিজ পার্ক, দ্বিতীয় তলায় অনেক সুন্দরভাবে তাদের এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, কোকারিজ পার্ক, দোকান নাম্বার 54, বড় বাজার, গ্রিন রোড। আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার আনন্দ সিনেমা হল, ফার্মগেট আনন্দ সিনেমা হল, আর এই পাশে হচ্ছে লাজ ফার্মা। আর এটা ঠিক উল্টা পাশে আসলে দ্বিতীয় তলাতে আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে কোকারিজ পার্ক।